হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের এরোপ্লেন মোড অন রেখে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই ট্রিকটি মূলত যারা ফ্রি ফায়ার কিংবা পাবজির মতো অনলাইন গেম খেলে থাকেন তাদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে ডাটা অন আছে। এখন আমি ইউটিউবে গিয়ে আপনাদের দেখিয়ে দেব যে আমার ফোনের ডাটা কাজ করে কি। আমি এখন এখান থেকে একটা ভিডিও প্লে করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও কিন্তু এখানে প্লে হয়ে গেছে। দ্যাট মিন্স আমার মোবাইল ডাটা কাজ করতেছে। তো এখন আমি আমার ফোনের এরোপ্লেন মোড অন করে দেব। এবার আপনাদের আমি সেই সুপার ফাস্ট ট্রিকটি দেখাবো, যে ট্রিকের মাধ্যমে আপনারা এরোপ্লেন মোড অন করা অবস্থাতেও ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। এই কাজটি করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ডায়াল প্যাড অপশন ওপেন করার পরে এখানে আপনারা টাইপ করবেন #*463##. এই নাম্বারটি টাইপ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের ফোনে যদি দুইটা সিম লাগানো থাকে তাহলে আপনাদের সামনে ফোন ইনফরমেশন 1, ফোন ইনফরমেশন 2 এরকম শো করবে। আমার ফোনে দুইটা সিম লাগানো আছে, আমি ফোন ইনফরমেশন 1-এ ক্লিক করতেছি। ফোন ইনফরমেশন 1-এ ক্লিক করার পরে এখানে আমার সামনে কিছু অপশন চলে এসেছে। এখানে আছে মোবাইল রেডিও পাওয়ার অফ, আপনারা এটাকে অন করে দেবেন। আমি এটাকে অন করে দেওয়ার পরে এখন আমার ফোনে ইন্টারনেট কিন্তু আবার অন হয়ে গেছে, কিন্তু আমার ফোনের এরোপ্লেন মোড অন আছে। এখন আমি ইউটিউবে গিয়ে আপনাদের আবারও দেখিয়ে দেব যে আমার ফোনে ইন্টারনেট অন হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফোনে এরোপ্লেন মোড অন থাকা অবস্থাতেও আমার ফোনের ইউটিউব ওপেন হয়ে গেছে। এখন আমি আপনাদের মেসেঞ্জারে গিয়ে এখন আমি মেসেঞ্জারটি ওপেন করলাম। মেসেঞ্জারও সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। ফোনের এরোপ্লেন মোড অন করে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। এই ট্রিকটি যারা গেম খেলেন তাদের জন্য অনেক উপকারী একটি ট্রিক হবে বলে আমি মনে করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।